বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগে পদ্মা নদীর তীরে মুন্সিগঞ্জ জেলার অবস্থান। দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদনের জন্য বাংলাদেশে যে সকল ক্লাস্টার বিখ্যাত তার মধ্যে বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ অন্যতম। মুন্সিগঞ্জ রাজধানী ঢাকার নিকটবর্তী হওয়ায় এবং এই এলাকার দুগ্ধজাত পণ্য ঐতিহ্যগতভাবে প্রসিদ্ধ হওয়ার কারণে এই অঞ্চলে অধিকাংশ মানুষ গবাদি পশু পালন ও দুগ্ধজাত পণ্য উৎপাদনের সাথে জড়িত। এখানে দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে পিকেএসএফ, বিশ্বব্যাংক অর্থায়িত সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট SEP। উপপ্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা রিকের মাধ্যমে। দুগ্ধজাত পণ্য উৎপাদনের জন্য মুন্সিগঞ্জ জেলা বিখ্যাত ক্লাস্টার। আমাদের এই প্রকল্পটি হচ্ছে বিশ্বব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সহায়তায় সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্টের আওতায় একটা উপপ্রকল্প। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক মুন্সিগঞ্জ জেলার 5টি উপজেলায় 25টি ইউনিয়নে বাস্তবায়ন করে এসেছে। আমরা 2021 সালের জুলাই মাসে একটি প্রকল্প গ্রহণ করি, সেটা হলো উত্তম পদ্ধতি অনুসরণের মাধ্যমে নিরাপদ দুগ্ধজাত পণ্য উৎপাদন ত্বরান্বিত করা। পরিবেশসম্মত এবং স্বাস্থ্যসম্মতভাবে তারা যাতে উৎপাদন করতে পারে এবং উৎপাদন করার ফলে যে পণ্যটা প্রস্তুত হয় সেই প্রস্তুত করার পর যে ভোক্তা পর্যায়ে যেটা গ্রহণ করে সেটা যাতে স্বাস্থ্যসম্মত এবং আকর্ষণীয় এবং বৈচিত্র্যপূর্ণ হতে পারে, সেই প্রক্রিয়াটাকে পরিচালনা করার জন্যই এই প্রকল্পটা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার গ্রহণ করে। প্রকল্পটির মূল উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তাদের উত্তম খামার ব্যবস্থাপনা, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা এবং নিরাপদ দুগ্ধজাত পণ্যের উৎপাদন ও প্রচারের মাধ্যমে উদ্যোক্তাদের আয় বৃদ্ধির পাশাপাশি প্রকল্প এলাকার পরিবেশগত উন্নয়ন। বাংলাদেশের দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য উৎপাদনে যেসব ক্লাস্টার অন্যতম তার মধ্যে মুন্সিগঞ্জ অন্যতম। সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এর আওতায় নিরাপদ দুগ্ধজাত পণ্য উৎপাদন ত্বরান্বিতকরণ শীর্ষক উপ প্রকল্পটি মুন্সিগঞ্জ জেলার 25টি ইউনিয়নে বাস্তবায়িত হচ্ছে, যার ফলশ্রুতিতে উদ্যোক্তাদের মাঝে পরিবেশ সচেতনতা, নিরাপদভাবে দুগ্ধ পণ্য উৎপাদন, আধুনিক প্রযুক্তির ব্যবহার ও বড় বাজারে প্রবেশে অভিগম্যতা বৃদ্ধি পেয়েছে। সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্টের মাধ্যমে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদনের সাথে জড়িত সকল উদ্যোক্তাকে প্রশিক্ষণের মাধ্যমে সামগ্রিক সুরক্ষার বিষয়ে সচেতন করা হয়েছে। আমাদের এটা ঐতিহ্যবাহী দোকান, বংশ পরম্পরায় এই দোকানটা চলে আসছে। দই, মিষ্টি, রসমালাই, ছানা এইসব দুগ্ধজাত পণ্য আমরা তৈরি করছি। রিকের সাথে পরিচিত হওয়ার পরে রিক আমাদের ট্রেনিং দেয়, তো এখন আমরা আমাদের মিষ্টি, দই সব সুরক্ষিত রাখতেছি। আর মানুষের খাবারের যাতে কোনোভাবে কোনো সমস্যা না হয়, কতটা পরিষ্কার রাখা যায় আমরা ওইভাবে চেষ্টা করতেছি। রিকও আমাদের পাশে আছে। যে কোনো ট্রেনিং হলে আমাদেরকে ট্রেনিং নেয় এবং কৃত্রিম প্রজনন কেন্দ্র বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে ঘুরে নিয়ে আসে, যাতে খামার ব্যবস্থাপনার উপর ট্রেনিং করানো হয়েছে এবং আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে। বিভিন্ন দিক দিয়ে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট SEP প্রজেক্টের অন্যতম লক্ষ্য হচ্ছে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। সেই লক্ষ্যে আমরা আমাদের উদ্যোক্তাদের মাঝে বিভিন্ন পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি এবং ভ্যালু চেইনের প্রত্যেকটা অ্যাক্টরকে সম্পৃক্ত করতে সক্ষম হয়েছি। রিক SEPI বদ্ধ চুলা দিল, পক্স সেট আছে, আইসক্রিম যখন নেন দূরে ধারে নিচে গলিয়া দেবো গাছ, তার সেই পক্স সেট নেন ভালো হইব। তাদের সাথে সম্পর্ক হওয়ার পর অনেক দূরে ধারে মাল দিতে আসি, পাইকারি দিতে আসি, ঢাকা যায়, দোহার যায়, মাস্ক পইরা কাজকাম করে। আমার স্বাস্থ্যসম্মত কাজকাম করতে আসি, ইনশাল্লাহ করতে পারি। আপনার আমার জন্য দোয়া করেন। আমি ডেইরি খামারের সাথে জড়িত আছি। রিক SEP সহযোগিতা যখন আসলো তখন আমি মোটামুটি খামার আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাইতেছি। আগে যে খাওয়ানটা খাওয়াইতাম তাতে আমাদের কস্টিংটা অনেক বেশি পড়তো। তো রিক SEP এরা আমাদের বলছে যে এইভাবে খাওয়া দাওয়ার মেনুটা করেন, আমরা সেভাবে করে এখন অনেকটাই লাভবান। আগের মতো অত দানাদার খাদ্য দেওয়া লাগে না, তবে ওনারা বারবার বলছে প্রচুর পরিমাণ সবুজ ঘাস খাওয়াবেন। আমরা প্রচুর পরিমাণ সবুজ ঘাস দিতেছি এবং আমাদের গরুর স্বাস্থ্য সবকিছু ভালো আছে। এই অঞ্চলের দুগ্ধজাত পণ্য ঐতিহ্যগতভাবে প্রসিদ্ধ হওয়ার কারণে এই অঞ্চলের অধিকাংশ মানুষ দুগ্ধজাত পেশা, দুগ্ধজাত পণ্য উৎপাদন, গবাদি পশু পালন ইত্যাদি পেশার সাথে বেশিরভাগ জড়িত। সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান রিক এই সকল দুগ্ধজাত পণ্য উৎপাদনে উদ্যোক্তাদের কারিগরি সহায়তা প্রদান করে আসছে। ফলে নিরাপদ দুগ্ধজাত পণ্য উৎপাদন পাওয়া আমাদের জন্য অনেকটা সহজ হচ্ছে। ক্লাস্টার পর্যায়ে আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে দুগ্ধজাত পণ্য উৎপাদন, সংগ্রহ ও সংরক্ষণের জন্য কারখানা মালিক ও শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমি ছোটখাটো একজন মিষ্টির ব্যবসায়ী। আমাদের পাশে রিক SEP আছে কোম্পানি, এর মাধ্যমে আমি ট্রেনিং দিয়ে ভারসাম্য রক্ষা করছি, পরিবেশটা সুন্দর করছি। কারখানার পাশে নেট দিছি যাতে মশা মাছি ঢুকতে না পারে, যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি।
রিকের সাথে সম্পর্ক হওয়ার পথে আর মাঝে মাঝে আইসা দেখে মলা ডাস্টবিনে ফালাইবেন, বাইরে ফালাইবেন না, খোলামেলা ফালাইবেন না, ডাস্টবিন দিচ্ছে মলা রেঙা ফালাইবেন। খাবারটা পরিষ্কার ভাবে রাখবেন, মানুষ জানি খারাপ না বলতে পারে। পরিবেশ পরিচ্ছন্নতা ভাবে সেভাবে বানাই। আমরা তাদের সার্টিফিকেশন বিষয়ে সচেতনতা প্রদান করি, ফলে তারা এখন ন্যূনতম পক্ষে ট্রেড লাইসেন্স, এমিশনস লাইসেন্স এবং খামার রেজিস্ট্রেশনের দিকে ঝুঁকছে। উদ্যোক্তাদের বিভিন্ন সনদ প্রদানকারী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে রেজিস্ট্রেশন করানো সম্ভব হয়েছে। গুণগত মান নিশ্চিতকরণের লক্ষ্যে দুধ পরীক্ষার বিভিন্ন যন্ত্রপাতি প্রদান করা হয়েছে। মাঠ পর্যায় থেকে দুধ নিয়ে এসে তারা একটা জায়গায় সংগঠিত অবস্থায় সুন্দর মতো বসে তারা তার দুধটা বিক্রি করতে পারছে এবং সেটা যাচ্ছে দুগ্ধজাত পণ্য যারা উৎপাদন করে তারা এখানে কনফিডেন্স পাচ্ছে যে এখান থেকে তারা কিনতে পারবে। তাদের খামারের গরুগুলা নিয়মিত ভ্যাকসিনেশন করা হয়। আমাদের টেকনিক্যাল অফিসারের মাধ্যমে আমরা তাদের তরকা, বাদলা, খুরা রোগের টিকা প্রদান করতে সক্ষম হয়েছে। এই সকল খামারের রোগ বালাই খুব কম। গরুর খামার দেওয়ার পরে আমি রিক এবং প্রাণী সম্পদ বা উপজেলা পশু হাসপাতালের পরামর্শে, যেমন ইঞ্জেকশন, চিকিৎসা, তারপর কিছু মেডিসিন, এদের পরামর্শে এগুলো আমি প্রাথমিক অবস্থায় দিতে পারি। রিক এসিপির যে ডাক্তার আছে এরা আইসা অনেক সময় আমার অনেক ট্রেনিং দেয়। এখন আগের থেকে অনেকটাই বুঝি যে 3 মাস পর পর গরুকে ভ্যাকসিন করতে হয়, এক সময় এক একটা ভ্যাকসিন টিকা দিতেছি। আগের তুলনায় দুধও এখন অনেক বেশি হয়, তো গরুও সুস্থ সবল আছে। গবাদি প্রাণীর বর্জ্য ব্যবস্থাপনা ও আধুনিক খামার পরিচালনার লক্ষ্যে উত্তম খামার ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খামারটা শুরু করি প্রথমে মোটামুটি বেশ কিছু গরু দিয়া, অনেক গোবর হয়, এই গোবরগুলো আমি এলোমেলো জায়গায় ফালাই, তো পরিবেশ নষ্ট হয়, মশামাছি বাইরে যায়। আমি এই গোবরটা এক জায়গায় রাখার জন্য এরা আমার পরামর্শ দেয়, তখন এই গোবরটা আমি এক জায়গায় রাখি। এই গোবর নিয়ে যারা জৈব সার তৈরি করে এদের কাছে আমি বিক্রি করি, ওখান থেকেও আমার একটা পয়সা বা মুনাফা আসে। সেই পয়সাটা মোটামুটি ভালোই আসে, ওটা দিয়ে আমি দেখা যায় আমার কর্মচারী বেতন হয়ে যায়। তাদের খামারে উত্তম বর্জ্য ব্যবস্থাপনা হয়, এই জন্য তারা বায়োগ্যাস স্থাপন করেছেন। পাশাপাশি তারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। আমার যে খামারটা ছিল সেখানে হয়তো গ্যাস প্ল্যান ছিল না, বা ড্রেন গেলে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা ছিল না, এবং তাদের পরামর্শক্রমে আমি আমার ড্রেনগুলোকে সংস্কার করি এবং বায়োগ্যাস প্ল্যান করি। গরুর যে মলটা, ওই মলটা আমরা এদিক ওদিক ফালাইতাম, পরিবেশ দূষিত হইতো, গন্ধ হইতো, অনেক মানুষ অবজেকশনও দিত। রিক এসিপি এরা আমাদের একটা শিক্ষা দিছে যে ভাই আপনি গোবরটা না ফালাইয়া আপনি এটা দিয়া একটা ভার্মি কম্পোস্ট তৈরি করেন। এখন আর গোবর আর ফালাই না, গোবর এখন আমার কাছে অনেক মহামূল্যবান সম্পদ। আমি গোবর এখানে রাখি, আমি এখানে কেঁচো দিয়া একটা ভার্মি কম্পোস্ট সার তৈরি করি। পাশাপাশি আমি এই সারটা এখন বাজারজাত করে বিক্রি করতেছি। বর্তমানে দুগ্ধজাত পণ্য উৎপাদন, কারখানা আধুনিকায়ন ও ব্র্যান্ড শপ নির্মাণের মাধ্যমে উদ্যোক্তাদের বাজারে অভিগম্যতা লাভে সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আমরা তাদের প্রিমিয়াম মার্কেটে পৌঁছানোর লক্ষ্যে তাদের ব্র্যান্ডিং ব্যবস্থাপনা উন্নয়ন করে দিয়েছি এবং ঢাকার বিভিন্ন জায়গায় আমরা লিঙ্ক আপ করে দেওয়ার চেষ্টা করছি। ফলে তারা ঢাকার বিভিন্ন লোকেশন তাদের দুগ্ধজাত পণ্য, ঘি, মাটা, পনির, ছানা পৌঁছাতে সক্ষম হচ্ছে। ফলে তাদের উৎপাদন ব্যবস্থা যেমন বেড়ে গেছে, তাদের ইনকামের পরিমাণও বেড়ে গেছে। পণ্য উৎপাদন ও বিপণনকারী উদ্যোক্তাদের মাঝে আধুনিক মোড়কীকরণ এবং অনলাইন মার্কেটিং বিষয়ে ইতিবাচক ধারণা বৃদ্ধি পেয়েছে। আগে যেমন প্যাকেট ছিল ভোটের প্যাকেট থাকাতে যেমন খাদ্যটা তেমন ভালো ছিল না, পেপার ছিল, এখন সব আমি ফয়েল পেপার করতেছি। পার্টিগুলো এখন ঢাকা যাওয়া লাগে না, লিগের সদস্য হওয়ার পর থেকে আমার থেকে সবার নিচ্ছে, ঢাকার দামে দিচ্ছি, অল্প খরচে পাচ্ছে এখানে। মানুষ আগে আইসা অর্ডার দিত, কিন্তু এখন রিকের অবদানে আমরা অনলাইন মার্কেটিংটাও শুরু করতে পেরেছি। আমরা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা যেভাবে মিষ্টিকে ব্র্যান্ডিং করতেছি, তো এখন মানুষ আমাদেরকে ওই রিক এসিপির মাধ্যমে সবাই আমাদেরকে এখন চিনতেছে বা জানতেছে, আমাদেরকে অর্ডার দিতেছে, আমরা পণ্য খুব সহজভাবে আমরা পৌঁছে দিতে পারতেছি। এই প্রকল্পের মাধ্যমে উদ্যোক্তাদের মাঝে পরিবেশ সচেতনতা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি নিরাপদ ও গুণগত মানসম্পন্ন দুগ্ধ পণ্য উৎপাদনে নতুন নতুন খামারিদের আগ্রহ বেড়েছে। দই, আইসক্রিম, ঘি বানাই, মেওয়া, মালাই, টক দই, বিয়া সাজ অনুষ্ঠান যা অর্ডার করে চাই সবাই দেয়, খেয়ে সবাই ভালো খায়, তারিফ করে, নিজেরও ভালো লাগে, মানুষ খেয়ে ভালো খায়। আগে মনে করি দই 20 কেজি 30 কেজি দুধের হাত গেলে 1 মণ দুধের কাজ কাম করতাম, তখন কম ছিল, এখন আল্লাহ 10-15 মণ মালও লাগে। দুধ ভাগ্যগুল থেকে আনতাম, যাইয়া ভাইদের সাথে সম্পর্ক পরে থেকে ফোন করলে তারা 2-5 মণ 10 মণ গাড়ি বাইতে এসে দিয়ে যায়। নিজেদের দুধ দিয়ে যেন নিজেরা দুগ্ধজাত পণ্য উৎপাদন করে থাকে সে বিষয়ে আমরা প্রশিক্ষণ প্রদান করি। ফলে তারা নিজেদের দুধ দিয়ে এখন দুগ্ধজাত পণ্য উৎপাদন করে আসছেন।
আমার বাড়িতে ছোটখাটো একটা খামার আছে, আমার দুধ টুক দিয়ে আমার মিষ্টি কাষ্ট হয়ে যায়। আগে আমি দুধ কিনে নিতাম, কারণ দেখি যে কিনার সেইতে আমার ফার্মের দুধ মিষ্টি তৈরি করলে আমার লাভ অংশটা বেশি বাইর হয়, এবং আমি নিজে সেরিক পাই যে আমার গরু দুধ মিষ্টি পাইতেছি। এই অঞ্চলের সহযোগী সংস্থা রিক দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী উদ্যোক্তাদের সমৃদ্ধি ও সক্ষমতা বৃদ্ধিতে সফলভাবে কাজ করছে। আমাদের টার্গেট যাতে জীবাণু মুক্তভাবে ভোক্তার কাছে জিনিসটা পৌঁছে যায়, এই লক্ষ্যে আমরা কাজ করতেছি। সাথে আমাদের রেসিপি সাহায্য করছে, অত্যাধুনিক প্রযুক্তি আমাকে দিল, দুধ দোহানের মেশিন দিল, যেটার ফলে আমরা হাতের স্পর্শ ছাড়াই আমরা এই দুধটা বাজারে ভোক্তাদের কাছে পৌঁছে দিই, যাতে জীবাণু যুক্ত না হয়, জীবাণু মুক্ত যাতে যেতে পারে। পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উপায়ে এলাকার উদ্যোক্তারা তৈরি করেছে মিষ্টি, দই, মাঠা, ঘোল সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য। প্রকল্পটির মাধ্যমে যেহেতু উদ্যোক্তাদের মাঝে পরিবেশ বিষয়ে ইতিবাচক মনোভাব বৃদ্ধি পাচ্ছে, সেহেতু প্রকল্পটির দীর্ঘমেয়াদীকরণের মাধ্যমে উদ্যোক্তা উন্নয়ন করা সম্ভব। দেশের অন্যান্য সম্ভাবনাময় যে ক্লাস্টারগুলো আছে, সেই ক্লাস্টারও এই প্রকল্পের কার্যক্রম সম্প্রসারিত করে দেশের চলমান উন্নয়নশীল অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার প্রত্যাশা ব্যক্ত করছে।